হ্যালো বন্ধুরা, ফাল্গুনের রান্নাঘরে একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে বানাতে চলেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলের শুক্তো। আশা করব আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে। এই শুক্তোটা দিয়ে প্রায় এক থালা ভাত খাওয়া যায়। এবার এখানে আমি হাফ চা চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি উচ্ছেগুলো ছেড়ে দেব। এখানে উচ্ছেগুলোকে আমি এরকম লম্বা লম্বি করে কেটে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলে আমি এগুলোকে তুলে নেব। তো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবার আমি ওই কড়াইয়ের মধ্যে 1 চা চামচ তেল দিয়ে কেটে রাখা বেগুনগুলোকেও ভেজে নেব। ওই একইভাবে অল্প লবণ দিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো নরম হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আমি যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বেগুনগুলোকে আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আবার 1 চা চামচ তেল দিয়ে এখানে কিছু বড়ি ভেজে নিচ্ছি। এখানে আমি মসুর ডালের বড়ি ইউজ করেছি, তো আপনারা যে কোনো ডালের বড়ি ইউজ করতে পারেন। তো আমার বিউলির ডালের বড়ি ছিল না বলে আমি মসুর ডালের বড়িটা ইউজ করলাম। বড়িগুলোকেও ভেজে তুলে নিয়েছি। এবার এখানে 1.5 চা চামচ মতন আমি তেল দিয়ে 2টো শুকনো লঙ্কা, 2টো তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা জিরে আর সামান্য পরিমাণ মৌরি ফোড়ন। এবার মশলাগুলোকে একটুখানি নেড়ে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ কালো সর্ষে আর সামান্য পরিমাণ রাঁধুনি ফোড়ন। এক্ষেত্রে শুক্তোতে রাঁধুনিটাই হলো আসল, তো রাঁধুনিটার জন্যই শুক্তোর আসল টেস্টটা আসে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আদাটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো আদাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আদাটা ভাজা ভাজা অবস্থায় হয়ে এলে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা কাঁচা কলা। তো কলাগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এটাকে আমি চাইলে আগেও ভাজতে পারতাম, কিন্তু আমি অত ভাজার মধ্যে যাইনি, তো আমি এটার মধ্যে দিয়ে দিলাম কাঁচকলা। এবার লম্বা করে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। এক্ষেত্রে শুক্তোর মধ্যে মিষ্টি আলু দিলেও খুব ভালো লাগে, কিন্তু আজকে আমার ঘরে মিষ্টি আলু ছিল না, তাই আমি দিতে পারিনি। এক্ষেত্রে শুধু আমি আলুটাই ইউজ করেছি। তো আলুগুলোকে এরকম লম্বাভাবে কেটে নিয়েছিলাম আর কিছু গাজর নিয়ে নিয়েছি। সব সবজিগুলো এরকম লম্বাভাবে কাটা। দিয়ে দিলাম এখানে কিছু সজনে ডাঁটা আর কয়েকটা শিম। এবার সমস্ত সবজিগুলোকে আমি একটুখানি এপাশ ওপাশ নেড়ে একটু ভাজা ভাজা অবস্থায় ছেড়ে দেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। লবণটা অবভিয়াসলি আপনাদের স্বাদ মতন দেবেন, কম বেশি যতটা খাবেন। তো সবজিগুলোকে আমি কিছুক্ষণ ভাজা ভাজা অবস্থায় ছেড়ে দিচ্ছি। প্রায় এখানে 2-3 মিনিট আমি ভাজা ভাজা হতে ছেড়ে দিয়েছিলাম, আর মাঝে মধ্যে আমি এটাকে নেড়ে নিচ্ছি। প্রায় মিনিট 3 মতন আমি এটাকে ভেজে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলোকে এই সাইজ করে কেটে নিয়েছি। এবার কুমড়োগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তো সমস্ত সবজিগুলো আমি ভেজে নিয়ে একে একে সমস্ত উপকরণগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দেখুন সবজিটার কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে একটা মশলা আমি তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। এখানে হাফ চা চামচ রাঁধুনি, হাফ চা চামচ সাদা সর্ষে আর হাফ চা চামচ পোস্ত আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে আমি ভালো মতন নেড়ে নিলাম।
এবার যে প্লেটটার মধ্যে মশলাটা রেখেছিলাম সেই প্লেটটার মধ্যে অল্প জল দিয়ে আমি ধুয়ে দিয়ে দিলাম। এবার আরও খানিকক্ষণ এটাকে ছেড়ে দেব। মশলাটা ভালো মতন মিশে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ গ্লাস পরিমাণ জল। এক্ষেত্রে আমি দুধও ইউজ করব, তো আমি জল আর দুটো সমান পরিমাণে ইউজ করব। বন্ধুরা, এখানে জলের পরিবর্তে আপনারা দুধও ইউজ করতে পারেন, কিন্তু দুধটা ইউজ করলে এক্ষেত্রে পুরো শুক্তোটা সাদা সাদা আসবে, তো সেটা দেখতে ভালো লাগে না তেমন। তো আমি যতটা পরিমাণ জল দিয়েছি ততটা পরিমাণই গরুর দুধ ইউজ করলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালো মতন মিশিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। প্রায় মিনিট 5 পরে আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি সবজিগুলো ঠিকঠাক গলেছে কিনা। এখানে দেখতে পাচ্ছি সবজিগুলো বেশ ভালোই মতন গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো আর ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছে আর বড়িটা দিয়ে আমি এখানে আবার একটু নেড়ে চেড়ে নেব। তো এটাকে আমি আবার 1-1.5 মিনিটের জন্য ছেড়ে দেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আমি 2 মিনিট এটাকে সেদ্ধ হতে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমার 1 চা চামচ চিনিটা স্বাদ মতন ইউজ করতে পারেন। শুক্তোর ক্ষেত্রে চিনিটা দিলে স্বাদটা ভালো আসে, তাই আমি চিনিটা ইউজ করলাম। তো আবার একটু নেড়ে চেড়ে আমি এটাকে আবার 2 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তো 2 মিনিট পরে ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘিটা দিলে শুক্তোর স্বাদটা আরও বেশি ভালো আসে। তো নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল আমার শুক্তো। বন্ধুরা, এই শুক্তোটা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আশা করব আপনারা বাড়িতে আজকেই এটা ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না বাড়ির সকলে এটা কেমন খেয়েছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।